নমস্কার বন্ধুরা, গার্ডেনিং উইথ ব্লগিং মিতালি চ্যানেলে সবাইকে স্বাগত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে একটা রেন লিলি গাছ আছে, যে গাছটায় ফুলে পরিপূর্ণ। দেখুন এখানে একটা আছে, এটা আছে লাগানো বস্তার একটা গ্রো ব্যাগে, এটা আছে একটা ছোট টবে, এখানেও কিন্তু বস্তায়। দেখুন, আর আমার এই গাছে এত ফুল আসার রহস্য বলতে কিছুই না। আপনারা সবাই জানেন যে বিগত 2-3 দিন ধরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির জন্যই কিন্তু আমার গাছে এত ফুলে ভরে গেছে। তো আপনারা দেখতে পারবেন, আপনাদের বাড়িতেও যদি এরকম রেন লিলি থাকে, দেখবেন যখন বৃষ্টি হয় তার 3-4 দিনের মাথায় কিন্তু গাছে ফুলে কিন্তু ভর্তি হয়ে যায়, কারণ ওই বৃষ্টির জল পাওয়ার ক্ষেত্রেই। তো আমারটাও সেই সেম কেসই, বৃষ্টির জল পাওয়ার জন্যই আমার টবে পুরো ফুলে পূর্ণ হয়ে গেছে। তো এটা বোঝাই যায় যে এই গাছের জন্য প্রথমত যেটা দরকার সেটা হলো বৃষ্টির জল, এবং বৃষ্টির জল যেমন প্রয়োজন তেমন কিন্তু আমার সানলাইটও প্রয়োজন। এটা কিন্তু আমি পুরো দেখুন, পুরো কড়া রোদেই রেখেছি, পুরো খোলাখুলি। এটাতে যেমন বৃষ্টির জল প্রয়োজন তেমন কিন্তু আমার সানলাইটও প্রয়োজন। তো এই গাছের মাটি, এই যে দেখুন, এই গাছের মাটিটা আমি তৈরি করেছিলাম 40% সয়েল অর্থাৎ মাটি, এবং কিছু পরিমাণ ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়ো এবং কিছু নিম খোল, যাতে পোকামাকড়টা একটু না লাগে। ওর জন্য কিন্তু আমার পোকা অনেকের হয় যে পাতায় পোকা খেয়ে নেয়, কিন্তু আমার দেখুন গাছে একটা পোকা পর্যন্ত লাগেনি। তো এইভাবে আপনাদের মাটিটা তৈরি করে নিতে হবে। এবং পরবর্তীতে তো অন্যান্য গাছ যেমন হয় যে আপনারা 1 বছর কিংবা 2 বছর অন্তর অন্তর রিপোর্ট করেন, কিন্তু এই রেন লিলি গাছ বলবো আমি যে সাধারণত রিপোর্ট খুবই কম করবেন। আপনার রিপোর্ট যদি ঘন ঘন করেন তাহলে কিন্তু ফুল আসার ক্ষেত্রে বাধা হতে পারে, ফুল কম হতে পারে। সেহেতু আমরা অন্যান্য গাছের তুলনায় এই রেন লিলি আমরা রিপোর্ট করব খুবই দেরিতে। এই গাছটা আপনারা বাড়িতে লাগাতেই পারেন। এটা লো মেনটেন্সের গাছ, বেশি পরিযত্ন লাগে না, সাধারণত লাগিয়ে রাখলে হয়ে যায়। এবং কিছু ক্ষেত্রে আপনারা হয়তো একটু বিশেষ যত্ন নিতে পারেন, যদি গাছে একটু হালকা পোকা কাটে পাতায়, তাহলে। আর একটা আমি টিপস বলবো, যখন আমাদের তো সারা বছর বৃষ্টি হয় না, সেহেতু যখন বৃষ্টি হয় তখন কিন্তু বৃষ্টির জলটা আমরা কিন্তু কোনো পাত্রে, কোনো ড্রামে, বড় কোনো পাত্রে কিছু সংগ্রহ করতে পারি এই গাছের গোড়ায় দেওয়ার জন্য, তাহলে কিন্তু আমরা ফুল পাই সে বৃষ্টির জলের জন্য। তা আমি এইটা ফলো করি। এই দেখুন, এইগুলো কিন্তু আমার সব অনলাইন থেকে কালেকশন করেছিলাম, এই কালারগুলো। আর একটা কথা, এই গাছে কিন্তু জল কম লাগে বলবো না, অতিরিক্ত মাত্রায় লাগে না। এই গাছের জল আমরা যখন গোড়া শুকিয়ে যাবে তখন কিন্তু আমরা দেব, নয়তো এটা ভেতরে একটা যেহেতু পেঁয়াজের মতো বাল্ব থাকে, সেটা কিন্তু অতিরিক্ত জলের জন্য পচে যেতে পারে। ওর জন্য আমরা যখন গোড়া শুকিয়ে যাবে, যখন মনে হবে যে হ্যাঁ গাছের জল দরকার, তখনই কিন্তু আমরা গাছে জল দেব, প্রয়োজন ছাড়া দেব না, তাহলে গাছটা কিন্তু আমার নষ্ট হতে পারে, পচে যেতে পারে বাল্ব। দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর লাগছে। ওর জন্যই আমার বিশেষ কোনো ছিল না ঠিক যে আমি ভিডিওটা করব, কিন্তু যখন দেখলাম ঘুম থেকে উঠে যে টপটাই পুরো ফুলে পরিপূর্ণ হয়ে গেছে, তখন জানি না কেন আমার আপনা আপনি মন চাইলো যে না, আমি ভিডিওটা করি। অন্যান্য দিন আপনাদের দাদা থাকে ভিডিওতে, অর্থাৎ পেছনে আমার ক্যামেরা করে, কিন্তু আজকে আমি একাই চলে এসেছি শুধু আগ্রহের জন্য। এত সুন্দর ফুল দেখে আর আমি আর থাকতে পারলাম না। কালারটা কিন্তু খুবই সুন্দর লাগছে, দেখুন। এগুলো সব আমি অনলাইন থেকে নিয়েছিলাম।
এরকম বাল্ব কিন্তু আপনারা অনলাইনে পেয়ে যাবেন দেবু শিকদারের কাছে। ওনার নাম্বারটা আমি দিয়ে দেবো, তো আপনারা যোগাযোগ করে নিতে পারেন। দেখি মনে হয় যে ফুলগুলো তুলি খোপায় দিই, কিন্তু না, ওটা দিলে নষ্ট হয়ে যাবে, কিন্তু আমার সৌন্দর্যটা হয়তো বেড়ে যাবে, কিন্তু গাছের সৌন্দর্যটা আমার কমে যাবে। ওর জন্য আর নিচ্ছি না, থাক এখানেই, ওরা ভালো আছে, ওদের ভালো থাকতে দিই। তো নমস্কার, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।